हेलो स्टूडेंट्स, वेलकम बैक। आज के आलोचना करब पजिशन डिसप्लेसमेंट भेलोसिटी एंड एक्सिलेशन अफ ए वेक्टर, अर्थात को अबजेक्ट वक्त पार्टिकल जदि को एक्स वाई प्लेने मुव करे से क्षेत्र में तर पजिशन डिसप्लेसमेंट और भेलोसिटी और एक्सिलेशन एगल देखो। वेक्टर के बोझार जो आज के क्लसटी क्योंकि वेरी इम्पर्टेंट, कारण एक क्षेत्र में तुम्हारा वेक्टर भेलोसिटी एक्सिलेशन एक क्षेत्र में एक्स वाई प्लेने को अबजेक्ट जब मुव करते विषयगुलो क्योंकि बेशिरभाग स्टूडेंटर ही प्रब्लेम थे। तो कन्सेप्टगुलो के क्लियर करा खूब ही प्रयोजन, कारण न्यूमेरिकल प्रब्लेम करते गेले किन्तु तुम्हारे वेक्टर निये विस्तारित आलोचना है। आजकल क्लास की भालोभावे बुझते गेले तुम्हारे आगे क्लास फलो करते हैं। एर आगे क्लास आलोचना करेछि रेजोल्यूशन अफ ए वेक्टर एंड एडिशन अफ वेक्टर इन एनालिटिक फर्म, अर्थात से क्षेत्र में देखे যে কোনো একটা ভেক্টরের রেজলিউশন এবং তাকে আমরা কম্পোনেন্ট ফর্মে কিভাবে লিখতে পারি। সেখানে আমরা দেখেছিলাম যে ইউনিট ভেক্টর এবং ভেক্টর অ্যাডিশনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম সাইন ল, কোসাইন ল, এই বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেখো ফার্স্ট আমরা কি বলছি যে পজিশন এন্ড ডিসপ্লেসমেন্ট। পজিশন কি তোমরা এর আগে দেখেছো যে পজিশন মানে কোনো একটা অবজেক্ট যদি এক্স ওয়াই প্লেনে মুভ করে से क्षेत्र में पजिशन देखे जे ग्राफे तुम्हारा देखो जे अबजेक्ट टी पी पॉइंट थे पी प्राइम पॉइंट मुव कर देखो ये ट्रैजेक्टरी मैंने तर पाथ पाथ बराबर ये अबजेक्ट क्योंकि मुव करते एखे एर आगे देखे तर पजिशन पी तर एक पजिशन पी थे से कथा जा पी प्राइम पॉइंट जा क्षेत्र में पजिशन के वेक्टर आर दे डिनोट करते पी प्राइम पजिशन के आर प्राइम दे डिनोट करते एक क्षेत्र में पजिशनगुलो यूनिट वेक्टर रेसपेक्टे देखो जो आर के क्या लिखते परि दो कम्पोनेंट भाग कर देव एक हे एक्स कम्पोनेंट एक हे वाई कम्पोनेंट। ठीक है, तेल देखो आर जो वेक्टर पी पॉइंट जो अबजेक्टर पजिशन के डिनोट करके रकम लिखते परि ते लिखते परि जो वेक्टर आर इक्वल्स टू एक्स आई कैप प्लस वाई जे कैप। तर मैं कि एक्सटा कि तर आई कैप डायरेक्शन मान एक्स डायरेक्शन और वाई वाई हे जे कैप डायरेक्शन। ठीक है ना, तर मैं कि एक्सिस के धरे आई कैप और वाई एक्सिस के धरे जे कैप ए दो यूनिट वेक्टर एरा शुद्ध डायरेक्शन डिनोट करबे एदेर मैगनीट्यूड वन एगुलो तुम्हारा जानो। एक क्षेत्र में देखो जख से पी पॉइंट कोथाय जाच्छे पी प्राइम पॉइंटे जाच्छे एक क्षेत्र में एक निर्दिष्ट डिसप्लेसमेंट पाबो और ये डिसप्लेसमेंट डेल्टा आर। ताहले आमरा कि लिखते पारी जे डिसप्लेसमेंट मान हच्छे डेल्टा आर दिस इज द वेक्टर इक्वल्स टू आर प्राइम माइनस आर। ताहले एके जदि आमि कम्पोनेंट फर्मे लिखी ताहले आमि कि लिखते पारबो एक्स प्राइम आई कैप प्लस वाई प्राइम जे कैप माइनस एक्स आई कैप प्लस वाई जे कैप। ताहले देखो ताहले ए दुटोके जदि माइनस करे दिई ताहले आमरा कि पाबो एक्स माइनस एक्स प्राइम आई कैप प्लस वाई माइनस वाई प्राइम जे कैप, ताई ना। ताहले देखो एक्स माइनस एक्स प्राइम माने कि एटा छिलो तार इनिशियल पजिशने एटा छिलो तार एक्स कम्पोनेंट ए अब दि এই পয়েন্টটা হচ্ছে পি পয়েন্টের জন্য তার এক্স কম্পোনেন্ট আর এটা হচ্ছে ওয়াই কম্পোনেন্ট আর পি প্রাইম পয়েন্টের জন্য এটা হচ্ছে এক্স কম্পোনেন্ট এ অফ দি আর এটা হচ্ছে তার ওয়াই কম্পোনেন্ট। তাহলে দেখো তার এই এক্স অ্যাক্সিসে তার কতটা তাহলে এক্স কম্পোনেন্টটা কতটা চেঞ্জ হয়েছে এটা দেখো এটাকে আমরা বলছি ডেল্টা এক্স আর এই ওয়াই কম্পোনেন্টটা কতটা চেঞ্জ হয়েছে এটাকে আমরা বলছি ডেল্টা ওয়াই। তাহলে কি হবে তাহলে দেখো এটাকে আমরা লিখতে পারি যে ডেল্টা এক্স আই ক্যাপ প্লাস ডেল্টা ওয়াই জে ক্যাপ। ঠিক না, এখানে ডেল্টা এক্স মানে কি এখানে ডেল্টা এক্স মানে হচ্ছে তোমার এক্স প্রাইম মাইনাস এক্স और डेल्टा वाई माने कि वाई प्राइम माइनस वाई देखो दिस डेल्टा वाई। ताहले एखान कि पेलम किन्तु एखान पेलम डेल्टा आर तेल डेल्टा आर टा कि एखान कम्पोनेंट फर्मे पे गलम ना डेल्टा एक्स एंड डेल्टा वाई। ठीक है, एखान जो वेलोसिटी बेर करते चाहिए वेलोसिटी कि हबे आमरा कि जानी वेलोसिटी माने कि डिसप्लेसमेंट ओवर टाइम। ताहले देखो ये अबजेक्टा कि करछे पी पॉइंट थेके पी प्राइम पॉइंटे मुव करछे ना তাহলে এর জন্য নির্দিষ্ট একটা টাইম লেগেছে না এর ধরে নিলাম ডেল্টা টি টাইম তার লেগেছে পি পয়েন্ট থেকে পি প্রাইম পয়েন্টে যেতে। তাহলে এই ক্ষেত্রে তার অ্যাভারেজ ভেলোসিটি কত হবে তাহলে এর অ্যাভারেজ ভেলোসিটি হবে অ্যাভারেজ ভেলোসিটি দেখো অ্যাভারেজ ভেলোসিটি কত হবে একে যদি আমরা ভি বার বলি তাহলে এটা কি হবে ডেল্টা আর বাই ডেল্টা টি। ডেল্টা আর মানে কি পেয়েছি আমরা ডেল্টা এক্স আই ক্যাপ প্লাস ডেল্টা ওয়াই জে ক্যাপ। ঠিক কি না, আর ডেল্টা টি তো ডেল্টা টি থাকবে এটা টাইম ইন্টারভ্যাল। তাহলে এটা যদি আমরা করি তাহলে আমরা কি পাবো আমরা পাবো যে ডেল্টা এক্স বাই ডেল্টা টি আই ক্যাপ প্লাস ডেল্টা ওয়াই বাই ডেল্টা টি জে ক্যাপ। ঠিক কি না, তাহলে ডেল্টা এক্স বাই ডেল্টা টি মানে কি এটাকে আমরা লিখতে পারি যে ভি এক্স আই ক্যাপ প্লাস ভি ওয়াই জে ক্যাপ।
দেখো vx মানে কি তার x কম্পোনেন্টে যতটা চেঞ্জ হয়েছে টাইমের রেসপেক্টে আর vyটা কি y কম্পোনেন্টে যতটা চেঞ্জ হয়েছে টাইমের রেসপেক্টে এই দুটোর মধ্যে বার হবে কারণ দিস ইজ এভারেজ এই ডেল্টা টি টাইম ইন্টারভ্যাল দ্বারা আমি করছি তাহলে v বার কে আমরা কি লিখতে পারি vx i ক্যাপ প্লাস vy j ক্যাপ এবার দেখো এটা তাহলে আমরা কি পেলাম এটা কিন্তু আমরা পেলাম যে এভারেজ ভেলোসিটি তাহলে কোন একটা ইনস্ট্যান্টে যদি আমি বলি যে ওই ইনস্ট্যান্টে অবজেক্টের ভেলোসিটি কত তাহলে আমাকে কি বের করতে হবে এটা তো একটা নির্দিষ্ট টাইম ইন্টারভ্যাল ধরে ছিল তাই কি না তাহলে আমি যদি কোনো একটা নির্দিষ্ট ইনস্ট্যান্টের কথা বলি যে এই পি পয়েন্টে তার ভেলোসিটি কত বা এই পি প্রাইম পয়েন্টে তার ভেলোসিটি কত তাহলে ওই ইনস্ট্যান্টে যদি আমাকে ভেলোসিটিটা বের করতে হয় তাহলে কি করতে হবে বলো তো তাহলে কিন্তু আমাদের এই যে টাইম ইন্টারভ্যালটা এটাকে খুবই ছোট করতে হবে মানে এখানে আমাদেরকে লিমিট ইউজ করতে হবে তাহলে লিমিট যদি আমরা ইউজ করি আমরা কি পাবো কোনো একটা ইনস্ট্যান্টে কিন্তু আমরা সেই ভেলোসিটিটা পাবো তাহলে ভেলোসিটি ইজ লিমিটিং ভ্যালু অফ অ্যাভারেজ ভেলোসিটি তাহলে এই ফর্মুলাতে আমরা কি করব লিমিট ইউজ করব ঠিক কি না এখানে আমরা লিমিট ইউজ করব তাহলে দেখো তাহলে লিমিট ইউজ করলে আমরা কি পাবো তাহলে ভেলোসিটিটা হবে ভি ইকুয়ালস টু লিমিট ডেল্টা টি টেন্স টু জিরো ডেল্টা আর বাই ডেল্টা টি এই আরটা হচ্ছে ভেক্টর তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি এই ডেল্টা টিটা যদি খুবই ছোট হয়ে যায় মানে যদি আমি খুবই কম ইন্টারভ্যাল অফ টাইম বা কোনো একটা ইনস্ট্যান্টের কথা বলি সেক্ষেত্রে আমরা এই ডেল্টা আর বা ডেল্টা টিকে আমরা লিখতে পারি ডি আর ডিটি তাহলে এটাকে আমরা লিখতে পারি ডি আর ডিটি তাহলে এখান থেকে যদি আমরা এটাকে যদি কম্পোনেন্ট ফর্মে ভেঙে দেই তাহলে দেখো একে যদি আমরা কম্পোনেন্ট ফর্মে ভেঙে দেই তাহলে আমরা কি লিখতে পারবো যে ভি ইকুয়ালস টু লিমিট ডেল্টা টি টেন্স টু জিরো ডেল এক্স ডেল টি আই ক্যাপ প্লাস ডেল ওয়াই ডেল টি জে ক্যাপ তাই না তার মানে কি তার মানে হচ্ছে তোমার এটাকে আমরা লিখতে পারি যে ডি এক্স ডিটি আই ক্যাপ প্লাস ডি ওয়াই ডিটি জে ক্যাপ তার মানে এটাকে এভাবে লেখা যায় তার মানে এই ডি এক্স ডিটা কি এটা হচ্ছে এক্স কম্পোনেন্ট আর ডিওয়াই ডিটি কি ভেলোসিটির ওয়াই কম্পোনেন্ট তাহলে আমরা এটাকে কি লিখতে পারি তাহলে আমরা লিখতে পারি যে ভি ইকুয়ালস টু ভি এক্স আই ক্যাপ প্লাস ভি ওয়াই জে ক্যাপ বুঝতে পারছো তার মানে এই এটাকে আমরা বললাম যে ভি এক্স আর এটাকে আমরা বললাম ভি ওয়াই তার মানে ভি এক্স মানে কি ভি এক্স মানে হচ্ছে তোমার ডি এক্স ডিটি আর ভি ওয়াই মানে হচ্ছে তোমার ডি ওয়াই ডিটি ঠিক আছে এটা দুটো কম্পোনেন্ট একটা এক্স কম্পোনেন্ট একটা ওয়াই কম্পোনেন্ট এরপরে আমরা দেখব তাহলে ভেলোসিটিকে আমরা এইভাবে এক্স অ্যান্ড ওয়াই কম্পোনেন্টে লিখতে পারি তাহলে এই ভেলোসিটি যদি আমাদেরকে ম্যাগনিচিউড বের করতে বলে তাহলে এখান থেকে যদি আমাদেরকে বলে যে ম্যাগনিচিউড ম্যাগনিচিউডটা কত এটা কি হবে এটা হবে তোমার ভি ইজ ইকুয়ালস টু রুট ওভার ভি এক্স স্কোয়ার প্লাস ভি ওয়াই স্কোয়ার দেখো এটা আমরা কীভাবে পাচ্ছি এটার জন্য আমাদেরকে একটা পিকচার ড্র করতে হবে তাহলে এটা হচ্ছে একটা এক্স ওয়াই প্লেন এই এক্স ওয়াই প্লেনে কোনো একটা অবজেক্ট এভাবে মুভ করছে দেখো এই ক্ষেত্রে দিস ইজ এক্স দিস ইজ ওয়াই এই ক্ষেত্রে তার ভেলোসিটি কোন দিকে তার ভেলোসিটি এই ট্যানজেনশিয়াল বরাবর হবে না মানে স্পর্শক বরাবর তাহলে এই ক্ষেত্রে ভেলোসিটি যদি আমি বের করতে চাই আমাকে কী করতে হবে এই ভেলোসিটি ভিটাকে দুটো কম্পোনেন্টে ভেঙে দেবো একটা হচ্ছে ভি এক্স আর একটা হচ্ছে ভি ওয়াই দেখো দিস ইজ ভি এক্স দিস ইজ ভি ওয়াই তাহলে এই ভি এক্সটা কি আমরা এখানে লিখতে পারি না স্যার এই ভি ওয়াইটাকে আমরা এখানে লিখতে পারি এটা হচ্ছে ভি ওয়াই আর এটা হচ্ছে তোমার ভি এক্স তাহলে দেখো এটা যদি একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হয় তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে ভি এক্স স্কোয়ার প্লাস ভি ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু ভি স্কোয়ার তাহলে এই ক্ষেত্রে দেখো তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে ভি ইকুয়ালস টু রুট ওভার ভি এক্স স্কোয়ার প্লাস ভি ওয়াই স্কোয়ার তাহলে এভাবে কিন্তু আমরা ভেলোসিটিকে তার কম্পোনেন্ট ফর্মে লিখতে পারবো এবার এখান থেকে যদি তাহলে এখান থেকে যদি আমাদেরকে আবার অ্যাঙ্গেলটা বের করতে বলে তাহলে ডাইরেকশনটা যদি বের করতে বলে সেটা কীভাবে হবে এই ক্ষেত্রে আমাদেরকে নিতে হবে ট্যান থিটা ট্যান থিটা মানে কি ট্যান থিটা মানে এই স্লোপটা ঠিক কি না তাহলে এই পয়েন্টে এই ভেলোসিটির যে স্লোপটা ঠিক আছে এই কার্ভটা এই কার্ভের এই পয়েন্টে এই কার্ভের যা স্লোপ সেটা হচ্ছে তার ট্যান থিটা করলে আমরা সেই স্লোপটা পাবো ঠিক আছে এই স্লোপটা থেকে আমরা বুঝতে পারবো যে কি ওই পয়েন্টের ভেলোসিটি চেঞ্জটা কত তার মানে এই ট্যান থিটা আমরা কি পাবো এখান থেকে আমাদের এটা আমরা পাবো যে ভি ওয়াই বাই ভি এক্স ভি ওয়াই মানে কি লম্ব আর ভি এক্স মানে কি তার বেসটা তাহলে এটা করলে হবে তোমার থিটা হবে ট্যান ইনভার্স ভি ওয়াই বাই ভি এক্স ক্লিয়ার তাহলে এখান থেকে কিন্তু আমরা ডাইরেকশনটা পাবো থিটাটা পাবো এখান থেকে আমরা ম্যাগনিচিউড পেলাম এখান থেকে আমরা ডাইরেকশন পেয়ে গেলাম এরপরে আমরা দেখব যে অ্যাক্সিলারেশন অ্যাক্সিলারেশন কাকে বলে দেখো আমরা কি জানি যে অ্যাক্সিলারেশন মানে কি যে কোনো একটা টাইম ইন্টারভ্যালে কোনো একটা অবজেক্ট কতটা তার ভেলোসিটি চেঞ্জ করছে অর্থাৎ চেঞ্জ ইন ভেলোসিটি ওভার টাইম তার মানে কি তাহলে অ্যাক্সিলারেশনের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই এক্স ওয়াই প্লেনে যে অবজেক্টটা মুভ করছে এর ভেলোসিটি চেঞ্জ কতটা হচ্ছে কোনো একটা টাইম ইন্টারভ্যালে ঠিক কি না তাহলে কোনো একটা ডেল্টা টি টাইম ইন্টারভ্যালের মধ্যে দিয়ে যদি আমি অ্যাক্সিলারেশনটাকে ক্যালকুলেট করতে চাই
সেক্ষেত্রে আমরা পাবো যে অ্যাভারেজ অ্যাক্সেলারেশন। তাহলে অ্যাভারেজ অ্যাক্সেলারেশনটা আমরা কিভাবে পাবো? এটাকে যদি আমরা বলি এ বার, তাহলে এটা আমরা কি লিখতে পারি? ডেল্টা ভি বাই ডেল্টা টি, অর্থাৎ চেঞ্জ ইন ভেলোসিটি ইন এ টাইম ইন্টারভ্যাল ডেল্টা টি। তাহলে আবার ভিকে আমরা কি লিখতে পারি? ভিকে আমরা ভি এক্স আই ক্যাপ আর ভি ওয়াই জে ক্যাপ এই ফর্মে লিখতে পারি না, এই ফর্মে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে ডেল্টা ভি এক্স আই ক্যাপ প্লাস ভি ওয়াই জে ক্যাপ ডিভাইড বাই ডেল্টা টি। এটা করলে আমরা পাবো যে ডেল্টা ভি এক্স বাই ডেল্টা টি আই ক্যাপ প্লাস ডেল্টা ভি ওয়াই বাই ডেল্টা টি জে ক্যাপ। এখান থেকে আমরা পাবো যে এ এক্স আই ক্যাপ প্লাস এ ওয়াই জে ক্যাপ। দেখো দিস ইজ দ্য অ্যাক্সেলারেশন, অ্যাভারেজ অ্যাক্সেলারেশন। তাহলে এই ডেল্টা ভি এক্স বাই ডেল্টা টি, এই যে ভেলোসিটি চেঞ্জ কোন কোন ডাইরেকশনে, এক্স ডাইরেকশনে, আর ডেল্টা ভি ওয়াই বাই ডেল্টা টি এটা কোন ডাইরেকশনে, ওয়াই ডাইরেকশনে। তাহলে এই দুটোকে আমি দুটো কম্পোনেন্ট ফর্মে লিখলাম, একটা হচ্ছে এ এক্স একটা এ ওয়াই। তাহলে এ এক্স মানে কি? এখানে এ এক্স মানে হচ্ছে তোমার ডেল্টা ভি এক্স বাই ডেল্টা টি, আর এ ওয়াই মানে হচ্ছে তোমার ডেল্টা ভি ওয়াই বাই ডেল্টা টি। তাহলে কিন্তু অ্যাভারেজ অ্যাক্সেলারেশনকে আমরা এই ফর্মে লিখতে পারি। তাহলে এখান থেকে আমাদেরকে ইনস্ট্যান্টেনিয়াস অ্যাক্সেলারেশন বের করতে হবে। তার মানে কি? ধরে নাও এক্স ওয়াই প্লেনে যদি আমি দেখাই, এই এক্স ওয়াই প্লেনে কোনো একটা অবজেক্ট মুভ করছে, এইখানে দেখো এই পয়েন্টে আমাকে অ্যাক্সেলারেশনটা বের করতে হবে। তাহলে দেখো এই পয়েন্টে ভেলোসিটিটা কোন দিকে? এই বরাবর। আর কোনো একটা টাইম ইন্টারভ্যাল পর এই পয়েন্টে এর ভেলোসিটিটা কোন দিকে? এই বরাবর। তাহলে দেখো এখানে যদি আমি বললাম ভি ওয়ান, এটাকে আমি বললাম ভি টু। তাহলে এই এই প্লেনে যখন অবজেক্টটা মুভ করছে, তার দুটো পয়েন্ট আমি ধরে নিলাম, একটা হচ্ছে পি ওয়ান একটা পি টু। এই দুটো পয়েন্টের ভেলোসিটি চেঞ্জ কত? ডেল্টা টি টাইম ইন্টারভ্যাল পরে, সেটা হচ্ছে ভি ওয়ান আর ভি টু। তার মানে এখানে ভেলোসিটির চেঞ্জ কত? ভি টু মাইনাস ভি ওয়ান, ঠিক কিনা? তাহলে এখানে যদি আমি অ্যাক্সিলারেশন বের করতে চাই, তাহলে সেটা কোন দিকে হবে? চেঞ্জ ইন ভেলোসিটি মানে একটা একটা ডাইরেকশন এইদিকে আর একটা ডাইরেকশন এইদিকে। তাহলে এখানে যদি আমি ভেক্টর অ্যাডিশন ফর্মুলা ইউজ করি, সেক্ষেত্রে আমি রেজাল্টেন্ট ভেক্টরটা কোন দিকে পাবো? এদিকে পাবো না। তাহলে কি এটা হচ্ছে চেঞ্জ ইন ভেলোসিটি ডেল্টা ভি, এটা ভি ওয়ান এটা ভি টু। তাহলে এই যে ডেল্টা ভি, এটাকেই তো আমরা কি বলছি, এটাকে যদি আমরা টাইম দিয়ে ডিভাইড করি, এখান থেকে আমরা অ্যাক্সিলারেশন পাবো না। তাহলে এর ডাইরেকশন আর অ্যাক্সিলারেশনের ডাইরেকশন তো সেম, তাহলে অ্যাক্সিলারেশনটা কোন দিকে? এদিকে। কিন্তু এটা একটা কি, এটা একটা নির্দিষ্ট টাইম ইন্টারভ্যাল ধরে চলছে, কিন্তু আমাকে ইনস্ট্যান্টেনিয়াস যদি বের করতে বলে, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আমাদের কিন্তু এই টাইম ইন্টারভ্যালটাকে কি করতে হবে? লিমিট ইউজ করতে হবে। মানে একটা খুবই খুবই একটা ক্ষুদ্র টাইম ইন্টারভ্যালের জন্য আমাদেরকে অ্যাক্সিলারেশনটা ডিটেক্ট করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে দেখো এই যে দুটো পয়েন্টের মধ্যে যে সেপারেশন, মানে এই যে টাইম ইন্টারভ্যাল টি, এটাকে কিন্তু তোমার টেন্স টু জিরো হতে হবে। মানে ধীরে ধীরে আমি এর দুজনের সেপারেশনটা কমাবো। তারপরে এই পয়েন্টে মাপলাম, এই পয়েন্টে মাপলে কোন দিকে হবে? এই বরাবর হবে। তারপর হয়তো এই পয়েন্টে মাপলাম, সেটা এই বরাবর হবে। তাহলে দেখো তাহলে এর পরের ক্ষেত্রে কি হবে? পরের ক্ষেত্রে হয়তো ভেলোসিটিটা এরকম হবে, এর ডাইরেকশনটা এদিকে হবে, অ্যাক্সিলারেশন এদিকে হবে। তার পরের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পয়েন্টে আমরা পাবো, ঠিক আছে? এই টাইম ইন্টারভ্যালটাকে যদি আমরা ধীরে ধীরে কম করি, তাহলে কি পাবো? একটা নির্দিষ্ট ইনস্ট্যান্টে আমরা ভেলোসিটি ভি, অ্যাক্সিলারেশন এ কিন্তু আমরা পাবো। তাহলে এইভাবে, তাহলে কোনো একটা নির্দিষ্ট ইনস্ট্যান্টে যদি আমাদেরকে অ্যাক্সিলারেশনটা বের করতে হয়, তাহলে অ্যাক্সিলারেশন ইজ লিমিটিং ভ্যালু অফ অ্যাভারেজ অ্যাক্সিলারেশন। তাহলে এই অ্যাভারেজ অ্যাক্সিলারেশন থেকে যদি আমাকে অ্যাক্সিলারেশনটা বের করতে হয়, তাহলে আমাকে এই ফর্মুলায় কি ইউজ করতে হবে? এই ফর্মুলায় লিমিট ইউজ করতে হবে না। তাহলে অ্যাক্সিলারেশন এ ইকুয়ালস টু লিমিট ডেল্টা টি টেন্স টু জিরো ডেল্টা ভি এক্স বাই ডেল্টা টি আই ক্যাপ লিমিট ডেল্টা টি টেন্স টু জিরো ডেল্টা ভি ওয়াই বাই ডেল্টা টি জে ক্যাপ, ঠিক কিনা? তাহলে দেখো তাহলে এইভাবে কিন্তু, তাহলে এই দুটোকে আমরা কি লিখতে পারি? এই দুটোকে আমরা লিখতে পারি যে এ এক্স, এগুলো মাথায় বার হবে, এ এক্স আই ক্যাপ প্লাস এ ওয়াই জে ক্যাপ, ঠিক কিনা? এই ইনস্ট্যান্টে অ্যাক্সিলারেশনের যে এক্স কম্পোনেন্ট আর অ্যাক্সিলারেশন ওয়াই কম্পোনেন্ট, ঠিক কিনা? তাহলে এইভাবে কিন্তু আমরা এই অ্যাক্সিলারেশন এ কে কিন্তু আমরা এভাবে ডিনোট করতে পারি। এই ক্ষেত্রে এ এক্স মানে হচ্ছে তোমার, এ এক্স মিন্স ডেল্টা ভি এক্স বাই ডেল্টা টি, আর এ ওয়াই মানে হচ্ছে তোমার ডেল্টা ভি ওয়াই বাই ডেল্টা টি। বোঝা যাচ্ছে? একদমই যেরকম ভেলোসিটি ছিল একই রকমভাবে আসবে। তাহলে এই ক্ষেত্রে দেখো, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাক্সিলারেশনের ইকুয়েশনটা পেয়ে গেলাম, এটা কিন্তু আমরা এভাবে ডিনোট করতে পারি। ক্লিয়ার? এরপরে আমরা এই যে ভেলোসিটি অ্যান্ড অ্যাক্সিলারেশনের ফর্মুলা ইউজ করে আমরা একটা নিউমেরিক্যাল প্রবলেম দেখবো। এখানে এক্সাম্পল 4.4 এ কি বলেছে দেখো, বলছে দ্য পজিশন অফ এ পার্টিকেল ইজ গিভেন বাই আর ইকুয়ালস টু 3.0 টি আই ক্যাপ প্লাস 2.0 টি স্কোয়ার জে ক্যাপ প্লাস 5 কে ক্যাপ, হোয়ার টি ইজ ইন সেকেন্ড অ্যান্ড দ্য কোফিশিয়েন্টস হ্যাভ দ্য প্রপার ইউনিট ফর আর টু বি ইন মিটার্স
ফাইন্ড ভিটি অ্যান্ড এটি অফ দ্য পার্টিকেল, মানে কোনো একটা নির্দিষ্ট টাইম ইনস্ট্যান্টে ভেলোসিটি বের করতে বলেছে এবং অ্যাক্সিলারেশন বের করতে বলেছে। আর কি বলেছে? ফাইন্ড দ্য ম্যাগনিচিউড অ্যান্ড ডাইরেকশন অফ ভিটি অ্যাট দ্য টাইম টি ইকুয়ালস টু ওয়ান সেকেন্ড, মানে টাইম যখন ওয়ান সেকেন্ড, এই ইনস্ট্যান্টে তার ভেলোসিটিটা বের করতে বলেছে। তাহলে ফার্স্ট আমাদেরকে কি করতে হবে? তাহলে এখানে আমাদেরকে এই যে ইকুয়েশনটা দেওয়া আছে সেটা কি, আর ইকুয়ালস টু, এখানে আমরা করছি, এখানে আর এর ভ্যালু কত দেওয়া আছে, যে থ্রি টি আই ক্যাপ প্লাস টু টি স্কোয়ার জে ক্যাপ প্লাস ফাইভ কে ক্যাপ। তাহলে এখানে যদি আমাদেরকে ভেলোসিটি বের করতে হয়, আমরা কি জানি যে ভি ইকুয়ালস টু কি ডি আর ডিটি না, তাহলে আমাদেরকে ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে ভি ইকুয়ালস টু আমরা কত পাবো, একে ডিফারেন্সিয়েট করলে আমরা কি পাবো টি এর রেসপেক্টে, তাহলে এখানে পাবো আমরা থ্রি আই ক্যাপ প্লাস ফোর জে ক্যাপ, তাই না? এখানে তো টি নেই, তাহলে এটা ডিফারেন্সিয়েট হবে না। তাহলে এই ক্ষেত্রে এবার অ্যাক্সিলারেশন যদি বের করতে হয়, আর অ্যাক্সিলারেশন কি হবে, এটা কি হবে ডিভি ডিটি, একে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, এটা করলে আমরা কি পাবো, এখানে একটা টি হবে, সরি, এখানে এটা করলে কত হবে, এটা আমরা পাবো ফোর জে ক্যাপ। তার মানে কি অ্যাক্সিলারেশনটা আমরা কত পাচ্ছি, আমরা অ্যাক্সিলারেশনটা পাচ্ছি ফোর জে ক্যাপ, আর ভেলোসিটিটা পাচ্ছি থ্রি আই প্লাস ফোর টি জে ক্যাপ। তাহলে এখানে আমরা কি করবো, ভ্যালু পুট করবো। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পেলাম, এই ক্ষেত্রে আমরা ভেলোসিটি আর অ্যাক্সিলারেশনটা পেয়ে গেলাম এই ইনস্ট্যান্টে, তাই না? তাহলে এটা কিন্তু তোমার এ নাম্বার অ্যান্সার। এবার বিতে কি বলেছে, বি বলেছে যে অ্যাট দ্য টাইম ইনস্ট্যান্ট টি কস্ট ওয়ান সেকেন্ড, মানে এক সেকেন্ড, টি যখন ওয়ান সেকেন্ড সেই সেই ইনস্ট্যান্টে ভিটি মানে ভেলোসিটিটা বের করতে বলেছে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি জানি, তাহলে অ্যাট টি ইকুয়ালস টু ওয়ান সেকেন্ড ভিটা কত, ভি এর ইকুয়েশন কত ছিল, থ্রি আই ক্যাপ প্লাস ফোর টি জে ক্যাপ, তাহলে কি হবে থ্রি আই ক্যাপ প্লাস ফোর ইন্টু ওয়ান জে ক্যাপ, তাহলে এটা কত হবে থ্রি আই ক্যাপ প্লাস ফোর জে ক্যাপ, ঠিক কিনা? তাহলে এটা হলো ভেলোসিটির ইকুয়েশন। তাহলে এখান থেকে এর ম্যাগনিচিউড যদি আমি বের করতে চাই, তাহলে এখান থেকে আমাদেরকে বের করতে হবে ম্যাগনিচিউড অ্যান্ড ডাইরেকশন। ম্যাগনিচিউডটা কত হবে, এটা হবে তোমার ভি ইকুয়ালস টু রুট ওভার কি ভি এক্স স্কোয়ার প্লাস ভি ওয়াই স্কোয়ার, এটা কি এক্স কম্পোনেন্ট মানে আই ক্যাপ আছে আর এটা ওয়াই কম্পোনেন্ট, তাহলে কি হবে থ্রি স্কোয়ার প্লাস ফোর স্কোয়ার, এটা করলে কত হবে, এটা করলে হবে থ্রি, থ্রি থ্রি যা নাইন আর ফোর ফোর যা সিক্সটিন, এটা করলে টোয়েন্টি ফোর হবে, টোয়েন্টি ফোর মানে কত, ফাইভ মিটার পার সেকেন্ড হলো। তাহলে তোমার ভেলোসিটির ভেলোসিটির ম্যাগনিচিউডটা পেয়ে গেলে এখান থেকে। এবার ডাইরেকশন যদি বের করতে বলে, তাহলে আমরা কি দেখবো ডাইরেকশন, ডাইরেকশন কত হবে, এটা করতে গেলে আমাদেরকে কি বের করতে হবে, ট্যান ট্যান থিটা বের করতে হবে, আর সেখান থেকে আমরা কি জেনেছিলাম থিটা ইকুয়ালস টু ট্যান ইনভার্স ভি ওয়াই বাই ভি এক্স, ভি ওয়াই বাই ভি এক্স, ভি ওয়াই এর ভ্যালু কত দেখো, ভি ওয়াই এর ভ্যালু হচ্ছে তোমার এটা ভি ওয়াই এটা ভি এক্স, তাহলে কত হবে যে ট্যান ইনভার্স ফোর বাই থ্রি, এটা করলে হবে তোমার থিটার ভ্যালু হবে ফিফটি থ্রি ডিগ্রি, এটা কার সঙ্গে, উইথ এক্স অ্যাক্সিস। তার মানে যে ভেলোসিটি ভেক্টরটা এটা কি করছে, এটা ফিফটি থ্রি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে কার সঙ্গে, এক্স অ্যাক্সিসের সঙ্গে, বুঝতে পারছো? তাহলে এখান থেকে কিন্তু আমরা এর ডাইরেকশনটা পেয়ে গেলাম হলো। তাহলে এ নাম্বার অ্যান্সার হয়ে গেল, বি নাম্বার অ্যান্সারও হয়ে গেল, তাহলে এখান থেকে এই প্রবলেমটা সলভ। তাহলে দেখো আজকে আমরা কী কী শিখলাম, আজকে আমরা দেখলাম যে পজিশন অ্যান্ড ডিসপ্লেসমেন্ট, সেখান থেকে আমরা অ্যানালিটিক ফর্মে দেখলাম, এখান থেকে আমরা তার ভেলোসিটি বের করলাম, ঠিক না, অ্যাভারেজ ভেলোসিটি, এখান থেকে আমরা ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি বের করলাম, এরপরে আমরা দেখলাম যে অ্যাক্সিলারেশন, ঠিক আছে, এরপর আমরা দেখলাম কি অ্যাক্সিলারেশন, এখানে অ্যাভারেজ অ্যাক্সিলারেশন কীভাবে আসছে, এর কম্পোনেন্ট ফর্মটা আমরা এখান থেকে দেখলাম, এরপরে আমরা কী করলাম, এরপরে আমরা একটা নিউমেরিক্যাল সলিউশন দেখলাম এখান থেকে, বুঝতে পারছো? তাহলে এই ছিল আজকে আলোচনার বিষয়। আজকের ক্লাসটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে তোমরা অবশ্যই শেয়ার করবে, আর আজকের ক্লাসের স্টাডি মেটেরিয়াল এবং পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর আজকের ক্লাসে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আলোচনা করবে, আর নেক্সট ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো থ্যাংকস ফর ওয়াচিং, সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস।